আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? দিন, দিন ধরে ভূমিকম্পের মাত্রা বেড়েই চলছে। এটি এমন একটি ডিজাস্টার যার পূর্ব প্রস্তুতি নেওয়া বড়ই দুষ্কর। এই যে আজকেও আমার এখানে ভূমিকম্প হয়েছিল। কিন্তু আমি ঘুমিয়ে থাকার কারণে টেরই পেলাম না যে কখন ভূমিকম্প হয়েছে। তো দেখুন কেমন হয় যদি এমন কোনো সিস্টেম আপনার ফোনে চালু থাকে যেটির কারণে হচ্ছে ভূমিকম্প হওয়ার সাথে, সাথে আপনাকে আপনার ফোন অ্যালার্ট মেসেজ পাঠানো শুরু করবে। অর্থাৎ আপনাকে অ্যালার্ট করা শুরু করবে। তবে হ্যাঁ, আমাদেরকে এটিও মাথায় রাখতে হবে, মৃত্যু একমাত্র আল্লাহ তাআলার হাতে এবং আল্লাহ তাআলার ইচ্ছায় আপনার মৃত্যু হবে। তবে এটিও সত্য, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের জানমালের ব্যাপারে সাবধান হতে বলেছেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি আপনার ফোনের কোনো একটি সেটিংস অন করার মাধ্যমে এই ভূমিকম্পের অ্যালার্ট মেসেজটি পেতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। অলরাইট, তো এই সেটিংসটি অন করার জন্য হচ্ছে আমাদেরকে আমাদের মোবাইলের সেটিংস অপশনে চলে যাওয়া লাগবে। দেন এখানে গিয়ে সার্চ করা লাগবে আর্থকোয়েক। ওকে, আর্থকোয়েক অ্যালার্টস। তো আমরা হচ্ছে এখানে টাচ করে দেব। দেন এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমার এটি অলরেডি এনেবল করা। তো আপনার যদি এনেবল করা না থাকে আপনারা হচ্ছে জিনিসটি এনেবল করে নেবেন। দেন এরপরে হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন টার্ন অন লোকেশন। ওকে, টার্ন অন লোকেশনে হচ্ছে আমরা ট্যাপ করে দিলাম। দেন এরপরে হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন যে সি এ ডেমো। আপনি যদি সি এ ডেমোতে ক্লিক করেন তাহলে হচ্ছে ওরা আপনাকে ডেমোটা দেখাবে যে কীভাবে আপনাকে অ্যালার্ট করা হবে। আই হোপ আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে আপনাকে কীভাবে প্রস্তুতি নেওয়া লাগবে এগুলো সম্পর্কে হচ্ছে আপনাকে অতিবাহিত করা হবে। তো এই ছিল ভিডিও, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।